বন্ধুরা, মাই এক্সপিরিয়েন্স চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। দেখে বুঝতেই পারছেন আমার অফিস রুমেই রয়েছি আমি, আর আমার চতুর্দিকে খালি স্পিকার বক্স, এখানে সব সাজানো রয়েছে। আর এটা এখন আমার একটা কর্মশালা হয়ে গেছে বলতে পারেন। এই হলো আমার বিগ ড্যাডি, এর ভিডিও তো দেখেছেন। আর এখন নতুন আরেকটা প্রোডাক্ট বা আরেকটা আমার সুন্দর সৃষ্টি দেখতেই পাচ্ছেন, এখন তৈরি হতে চলেছে লিটল বিস্ট। ভালো করে এটা দেখে নিন, মাই এক্সপিরিয়েন্সের লোগো, এমি, মাই এক্সপিরিয়েন্সের এমি, লিটল বিস্ট কাস্টম মেড DIY। এই হলো লিটল বিস্ট। অবশেষে আপনাদের আগেও বেশ কয়েকবার বলেছি যে আমার লিটল বিস্ট আসছে। তো লিটল বিস্ট কেন বন্ধুরা, এটা সত্যি একটা বিস্ট হতে চলেছে। তো এটা কিন্তু বুকশেলফ স্পিকার। দেখুন, এটা একটা, দুটো, রাইট লেফট, আর মাঝখানে রয়েছে একটা ম্যাসিভ টাইপের সাবউফার 10 ইঞ্চি। হ্যাঁ বন্ধুরা, এই রাইট লেফট বুকশেলফের সঙ্গে 10 ইঞ্চি সাবউফার, এই কারণেই এর নাম হয়েছে লিটল বিস্ট। আর শুধু এই সাবউফারের কারণেই নয়, এই বুকশেলফ দুটো সত্যি একজোড়া বিস্ট। কেন সেটা আপনাদের একটু বুঝিয়ে দিই টেকনিক্যাল ব্যাপারটা। 18mm MDF দিয়ে তৈরি, পুরো চতুর্দিক দিয়ে প্রচুর স্ক্রু দিয়ে আটা, যেটা পাট্টা স্ক্রু। এই এক একটা ক্যাবিনেটে আমার মনে হয় প্রায় 60-65টা শুধু পাট্টা স্ক্রু আছে সব জয়েন্টগুলোতে, যেটা একদম এই ক্যাবিনেটটাকে একটা পাথরের মতো করে দিয়েছে, যাতে কোনো রকম কম্পন কোনো জায়গা থেকে অনুভূত না হয়। এইবারে আসি ভেতরের দিকটা। ভেতরে দেখুন, এটা হচ্ছে একটা এল পোর্ট ক্যাবিনেট। হ্যাঁ বন্ধুরা, সাবউফারেরই মতো একটা ক্যাবিনেট। আর এই নিচ থেকে এই এয়ারটা বেরিয়ে আসবে। এখান থেকে যে মিড বেস উফার ভাইব্রেট করবে, সেই ভাইব্রেশান এখান থেকে ভেতরে চলে যাবে, একদম ভেতরে। আমার হাতটা লক্ষ্য করুন, ভেতরে গিয়ে নিচ থেকে এয়ারটা এখান দিয়ে বেরিয়ে আসবে। ঠিক এলপোর্ট ক্যাবিনেট যেরকম হয় সাবউফারের, ঠিক ওইটাই বদলে এটা বানানো। আর এখানে থাকবে 4 ইঞ্চি সিল্কটোম টুইটার। আর এই ড্রাইভার যা কিছু থাকছে অল ডগি সাউন্ডের। দেখুন এবারে ড্রাইভার কেন এই 6.5 ইঞ্চি, এগুলো কিন্তু 6.5 ইঞ্চি উফার। এটা এত সুন্দর মিড আর ভোকাল একসঙ্গে বেরোয়, উফার মিড ভোকাল একই ড্রাইভার দিয়ে বেরোয়। আর এর সাইজ, ম্যাগনেট সাইজ দেখতেই পাচ্ছেন। আর এর ওয়াটেজ দেখুন বন্ধুরা, 8 ohms 150 ওয়াট ডগি সাউন্ড। দেখুন কত বড় ম্যাগনেট আর কত পাওয়ারফুল। আর ক্যাবলার কোন, রাবার সারাউন্ড দেখছেন, এগুলো সব রাবার সারাউন্ড। আর এটা তো দেখে বুঝতেই পারছেন ক্রসওভার নেটওয়ার্ক, এও ডগি সাউন্ড কোম্পানির। আর এটা হচ্ছে সিল্কটোম টুইটার। দেখুন এই হলো সিল্কটোম টুইটার। এর কামাল কি জানেন, এই যখন এই সব সাউন্ডগুলো আসে, এই সাউন্ডগুলো ঝংকার যেগুলো আসে, সেগুলো এই সিল্ক কাপড়ের মধ্যে দিয়ে বেরোয়। সেই কারণে কানে লাগে না, ঘন্টার পর ঘন্টা শুনে যাবেন, কিন্তু কানে আপনার লাগবে না। এটা দেখে নিন, এটা হচ্ছে ম্যাক্স পাওয়ার 40 ওয়াট 8 ohms ডগি সাউন্ড, অল ডগি সাউন্ড। স্পিকার টার্মিনাল, এও ডগি সাউন্ড। আর এবারে এদিকে তো বুঝতেই পারলেন, এগুলো সব একই, রাইট লেফট, ক্রসওভার নেটওয়ার্ক, 2 ওয়ে। এটা 2 ওয়ে স্পিকার সিস্টেম। এই মিড বেস উফার আর এটা হচ্ছে টুইটার। এবারে আমি আসছি সাবউফারের, সাবউফার ড্রাইভার। এটা হলো 10 ইঞ্চি সাবউফার ড্রাইভার।
একটা ম্যাসিভ সাইজের সাবউফার ড্রাইভার। আমি এক হাতে তুলতে আমার কষ্ট হচ্ছে, আপনাদের দেখাতে হবে, তাও আমি তুলছি। আর এর কোনটা দেখুন বন্ধুরা, হার্ডি কোন, হার্ডি। আর এই যে রাবার সারাউন্ড, আর পেছন দিকটা দেখাই, ম্যাগনেটটা না দেখালে তো বুঝবেনই না। বাপরে, দাঁড়ান, আমাকে দু হাতই ব্যবহার করতে হবে। বাপরে, এই যা ধরেছি। দেখুন বন্ধুরা, এই হচ্ছে ম্যাগনেট সাইজ। আচ্ছা, এবারে কি আছে দেখুন, ডগি সাউন্ড, 200 ওয়াট পাওয়ার, আর হচ্ছে 4 ওহমস। তো বুঝতেই পারছেন, আমার হাতটা দেখে বুঝতে পারছেন কতটা বড় এর ম্যাগনেট, আর ভেতরে এখান থেকে এয়ার বেরোবে, ঠান্ডা হবে কয়েল। তো বুঝলেন। এবারে আমি আপনাদের সাইজটা দেখাই। আমার কোনো অসুবিধা নেই বন্ধুরা, সাইজ তো অবশ্যই আপনারা না দেখলে বুঝতে পারবেন না কি আছে। 16 ইঞ্চি হাইট, 9 ইঞ্চি চওড়া, সাড়ে 13, এখানে 13.5 দেখাচ্ছে, 13.5, 14 ইঞ্চি নেট নিয়ে হয়ে যাবে, তাহলে 14 ইঞ্চি ডেপথ। আর এটা হচ্ছে সাবউফার, 10 ইঞ্চি সাবউফার ক্যাবিনেট, 12 ইঞ্চি ডেপথ চওড়া, 12 ইঞ্চি চওড়া। আর হাইট হচ্ছে 15, আর লম্বাই হচ্ছে 18। আর এটা যদি নেট পড়বে তো 18.5, 19-এর আশেপাশে চলে যাবে। তো এই হচ্ছে ডাইমেনশান। আর ভেতরটা তো দেখিয়ে দিচ্ছি একবার। এটাও একটা এলপোর্ট ক্যাবিনেট, দেখুন ভেতরে পুরো পলিফিল দিয়ে ভরা। আর এটাও সেই এলপোর্ট ক্যাবিনেট, এটাও সেই এর মতনই। কেন ম্যাসিভ বলছি এই স্পিকার বক্স দুটোকে, আমি আপনাদের যখন সাউন্ড টেস্ট করব তখন আপনাদের এই সাবউফার বন্ধ করেও দেখাবো যে এই দুটো কতটা বেস তৈরি করতে পারে এই দুই ভাই। আর আমি তুল্য মূল্য পুরো আপনাদের দেখিয়ে দেবো অডিও টেস্ট, তাহলে দেখে বুঝতে পারলেন। আর কনস্ট্রাকশান কীরকম মজবুত সেটা দেখে এটাও বুঝতে পারছেন। আর বন্ধুরা, বারবার বলছি, এইগুলো কিন্তু তৈরি হচ্ছে ভয়ানক পরিশ্রমের ফল এগুলো। আর সামনের ডাবল ব্যাফেল দেখে বুঝতেই পারছেন, চওড়া রেখে দিয়েছি 1 ইঞ্চি পুরো স্ক্রু দেওয়ার জায়গা, যাতে স্ক্রু হোল্ডিং ক্যাপাসিটি বেড়ে যায়। এই ম্যাসিভ টাইপের ম্যাগনেট সমেত বাস্কেট নিয়ে যে দাঁড়িয়ে থাকবে সাবউফার এবং বাজবে যখন, তখন সেই প্রেসার ধকল যেন এই ক্যাবিনেট নিতে পারে, সেইভাবেই এগুলো তৈরি হয়। সব এমডিএফ, গ্রিন প্যানেলের এমডিএফ, 18 mm, ডাবল ব্যাফেল, ভেতরে একটা ব্রেসিং লাগানো, তার পেছনে রয়েছে এই এলপোর্টের জন্য আরও মজবুত হয়ে গেল। আর ব্যাক সাইডেও দেখাচ্ছি, দাঁড়ান বন্ধুরা, চলুন ব্যাক সাইডে চলুন। এই হলো ব্যাক সাইডের দৃশ্য, কেমন লাগে। এখানে টার্মিনাল লেগে গেল, একদম টার্মিনাল ঢুকে পুরো মিলে যাবে। আর এখানে আমি একটা সুন্দর লেখা দিয়েছি, এটা আপনারা পড়ে নেবেন। আর এটা হচ্ছে মেকারের কথা, আমার কথা শুধু না, আপনাদেরও কথা। এটা আমি, আপনি, আপনারা সবাই এক। আমরা সবাই যারা মিউজিক পছন্দ করি তারা সবাই একই গোত্রের মানুষ বলা যায়, মিউজিক লাভার। আমাদের একটাই পরিচয়, সেই পরিচয়ের ফলই হচ্ছে আমার এই এত সুন্দর সুন্দর অডিও সিস্টেমগুলো বানানো। তো যাই হোক, এখন আমি একটু ওপর দিয়ে আপনাদের দেখাই কেমন দেখছেন, দেখে নিন। এইগুলোই সব এখন আমি লাগাবো। আর আমি সব গ্যাসকেট, রাবার গ্যাসকেট দিয়ে ব্যবহার করা হবে সব। এই চতুর্দিকে সব জায়গায় রাবার গ্যাসকেট লাগিয়ে তবেই এই ড্রাইভারগুলো বসানো হবে। যে ওয়্যার ব্যবহার করা হচ্ছে এগুলো সব ফিনোলেক্স বা হ্যাভেলসের নিচ্ছি,
সব একদম 1 mm কপার, মানে কোথাও কোনো কম্প্রোমাইজ আমি করছি না। তো আর একবার দেখিয়ে দিই নেট, এই হলো নেট, এইভাবেই মোটামুটি লাগবে দেখতে। তো আমি ওপর একটু দেখিয়ে নিয়ে আমি কাজ শুরু করব, তারপরে যখন কমপ্লিট হয়ে যাবে তখনও আপনাদের দেখিয়ে নেব। মানে এটা একটা পুরনো দিনের যে আমাদের ঘরে থাকতো, পুরো সেরকম হয়ে গেল না ব্যাপারটা। দেখুন, এই হচ্ছে এর লুক। আর এর যে ভিনাইল ওয়ালপেপারটা বাইরে লাগিয়েছি, এর কালারটা দেখেছেন? এই নিউ টাউনের দাদা আমাদের, সেই শুভজিৎদার সিস্টেমও এই পেপারটাই লাগানো হয়েছে, ওয়ালপেপারটা দেখুন কত সুন্দর লাগছে। তাহলে আমি এখন কাজ শুরু করি, কাজ হয়ে গেলে তারপরে আমি পুরো দেখাবো কেমন লাগছে দেখতে, সব ড্রাইভার লেগে যাবে যখন, তারপরে আমি সাউন্ড টেস্টও দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের লিটল বিস্ট রেডি। তো কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, একটু ভালোভাবে দেখে নিন। এটা হচ্ছে মিড বেস উফার, 4 ইঞ্চি সিল্কডোম টুইটার, এটা 6.5 ইঞ্চি উফার, 150 ওয়াট, 8 ohms। আর এটা হচ্ছে ডগি সাউন্ডেরই, এ সব টোটাল ডগি সাউন্ডেরই সব ড্রাইভার। আর এও ডগি সাউন্ডের 200 ওয়াট, 4 ohms, 10 ইঞ্চি সাবউফার। এটাও রাইট লেফট। এই যে স্টিকারটা বন্ধুরা আমি লাগিয়েছি, এই স্টিকারটা আপনারা চাইলেও উঠিয়ে দিতে পারেন, যদি আপনাদের নেওয়ার পরে মনে হয় যে এটা একটু মানে দেখতে খুব একটা ভালো লাগছে না, এই স্টিকারটা আপনারা চাইলে তুলেও দিতে পারেন। আর এখানে তুললে কোনো আঠা লেগে থাকবে না, সেইভাবে এই স্টিকারটা লাগানো আছে। আর ওপরটা দেখুন, এটা আপনারা কালার ঠিক বুঝতে পারবেন না ক্যামেরায়, কিন্তু অ্যাকচুয়ালি এখান থেকে খানিকটা বোঝা যাচ্ছে, একটা প্রিমিয়াম ফিল আসছে। এবারে আমরা লিটল বিস্টের অডিও টেস্ট শুনবো। আচ্ছা, এরপরে আমরা যেটা দিয়ে অডিও টেস্ট শুনবো সেটা দেখুন, এটা হচ্ছে সিনি অডিও, টেক্সাস ইনস্ট্রুমেন্টের যে TPA 3255 আইসি, এটা ডাবল আইসি দিয়ে তৈরি, এর মধ্যে ফ্যান রয়েছে। এটা হচ্ছে 48 ভোল্ট, 10 অ্যাম্পিয়ার SMPS। এটা একটা ক্লাস ডি অ্যাম্পলিফায়ার। এটা হচ্ছে সাবউফার, এই দুটো ফ্রিকোয়েন্সি ভলিউম, বেস, ট্রিবল আর ভলিউম, মাস্টার ভলিউম। তো আমি একটু দেখিয়ে নিলাম, কারণ এটা দিয়েই টেস্ট হবে। আর এটার ওয়াটেজ বলা হয়, যেটা কোম্পানি দাবি করে, সেটা হচ্ছে 300 + 300 + 600। এটা হচ্ছে আমার ধারণা, এটা হয়তো বা মানে 3 থেকে 4 ohmsই এটা হয়। আর যেহেতু আমাদের এখানে ওহমস বেশি, এই স্পিকারগুলো 8 ohmsের আছে, সেই জন্য এটা মোটেই আর 300 থাকবে না, এটা 150 ওয়াট এর আশেপাশেই কিছু একটা হয়ে যাবে। আর এটা তো 4 ohmsেই আছে। ঠিক আছে, এখন দেখা যাক কেমন বাজে। তো চলুন সাউন্ড টেস্ট শুরু করি। আর সাউন্ড টেস্ট বলতে তো আমি বলিউড চালাতে পারবো না, বাংলা, হিন্দি গান, পুরনো গান সব আমি শুনে নিয়েছি, অসাধারণ বাজছে। আর সত্যি এটা একটা বিস্টই বটে, আর একেবারে ছোট্ট, তাই এর নাম হয়েছে লিটল বিস্ট। বুক সেলফ দিয়েই এই লিটল বিস্ট তৈরি হয়েছে। আর মাঝখানে একটা বড় সাবউফার, 10 ইঞ্চ, দেখে তো বুঝতেই পারছেন। আর টোটাল যেহেতু ডগির মানে ড্রাইভার, অসাধারণ টিউন হয়েছে এই সমস্ত সিস্টেমটা। তো চলুন কথা না বাড়িয়ে সাউন্ড টেস্ট শুরু করা যাক। দেখুন বন্ধুরা, প্রথমে আমি এটাকে বন্ধ রাখবো, সাবউফার বন্ধ রাখবো, আগে রাইট লেফট এই বুক সেলফ দুটো চালাবো, সেই সাউন্ডটা আপনারা শুনবেন। তারপরে আমি সাবউফার বাড়িয়ে দেবো, আমি আঙুলের ইশারায় বুঝিয়ে দেবো সেটা।
আর কানে অবশ্যই হেডফোন দেবেন অডিও টেস্ট শোনার জন্য। যতটুকু মানে এই আসল অডিওর সাউন্ড আপনারা বুঝতে পারবেন না, কিন্তু যতটুকু মানে বুঝতে পারবেন কানে অবশ্যই হেডফোন লাগিয়ে নেবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। এর যে গভীরতা কতখানি, এর সাউন্ডের যে গভীরতা কতখানি।
বন্ধুরা, আমরা সাউন্ড টেস্ট মোটামুটি শুনে নিলাম। মানে আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমার এখন মোটামুটি হার্টবিট বেড়ে গেছে, প্যালপিটেশন বেড়ে গেছে, মাথা ঝিমঝিম করছে। তো এই অডিও টেস্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই সিস্টেমটা শুধু তাদের জন্য যারা অল্প জায়গার মধ্যে একটা ম্যাসিভ সাউন্ড চান এবং বুক সেলফ হবে, অথচ একটা মনস্টার একটা সাবউফার থাকবে, গ্রাউন্ড শেকিং একটা ব্যাপার থাকবে। তো তাদের জন্য এই সিস্টেমটা একদম পারফেক্ট। আর বিগ ড্যাডি তো রইলই, যারা একদম মনস্টার সিস্টেম চান, একদম ভারী ভারকম সিস্টেম চান এবং পুরো মানে দুনিয়া হিলিয়ে দেওয়ার মতো সিস্টেম চান, তাদের জন্য বিগ ড্যাডি। আর একটা কথা বন্ধুরা, বিগ ড্যাডির পরে কিন্তু বিগ ড্যাডি প্রো আসতে চলেছে। আমাদের মানে ঝাড়খণ্ডের এক বন্ধু, ওনার উৎসাহে আর আমি স্থির থাকতে না পেরে আমি কাজ এগিয়ে নিয়ে চললাম। তো সেই বিগ ড্যাডি প্রো সেই ভিডিও আশা করি খুব শীঘ্রই পেয়ে যাবেন আপনারা। এই যে বুক সেলফ দেখলেন, বুক সেলফের মধ্যে এটা ম্যাসিভ টাইপের একটা সিস্টেম, কিন্তু এছাড়াও আরও দুটো বুক সেলফ আসছে, মানে এর থেকে একটু ছোট, তারপরেরটা আরও একটু ছোট। এটা যেমন 16 ইঞ্চি, এর পরেরটা আসছে 14 ইঞ্চি, তারপরেরটা আসছে 12 ইঞ্চি। অবশ্যই 2.1, যেটা 14 ইঞ্চিতে আছে সেটা 8 ইঞ্চি সাবউফার দিয়েছি, আর যেটা 12 ইঞ্চিতে আছে সেটা 6 ইঞ্চি সাবউফার থাকবে। একদম পুরো বুক সেলফের একটা রেঞ্জ। আর বিগ ড্যাডি বিগ ব্রাদার তো আছেই, তাহলে 5খানা মানে মডেল চলে আসলো। আর লিটল বিস্ট এরপরে কি আসছে নাম, সেটা আপনারা তখন জানতে পারবেন। আমাদের এই লিটল বিস্ট সিস্টেম আপনাদের কেমন লাগলো? এই 2.1 যে এই ছোট্ট অথচ একটা ম্যাসিভ পাওয়ার এর মধ্যে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নানান ধরনের ভিডিও পাবেন, শুধু অডিওর ভিডিওই না, বেড়ানোর ভিডিও পাবেন, বাজারের ভিডিও পাবেন, দৈনন্দিন কাজকর্মের ভিডিও পাবেন, ডেইলি ব্লগ আসতেই থাকবে। আপনারা অনেক অডিওর বন্ধু আমার সঙ্গে জুড়ে গেছেন, আমি বুঝতে পেরেছি। তো অডিওর বন্ধুরাও জেনে নিন, আমি কিন্তু শুধু অডিওতেই থেমে থাকি না, আমার কিন্তু আরও অনেক কিছু কাজকর্ম রয়েছে, অ্যাক্টিভিটিস রয়েছে, সেগুলো আপনারা সবাই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। জীবনের অভিজ্ঞতা ওঠাপড়া সব আমার এই মাই এক্সপিরিয়েন্স চ্যানেলে আমি দিতে থাকি। যাই হোক বন্ধুরা, ভিডিও এখানে শেষ করলাম, আবার দেখা হবে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।